কপিরাইট ফ্রি সাউন্ড এফেক্ট কোথায় পাবেন? চারটি অসাধারণ কপিরাইট ফ্রি ওয়েবসাইটের কথা বলবো, যেগুলো থেকে আপনি ফানি সাউন্ড এফেক্ট থেকে শুরু করে সব ধরনের পাবেন। তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক। নাম্বার 1-এ আছে ফ্রি সাউন্ড। এটি একটি জনপ্রিয় প্ল্যাটফর্ম যেখানে হাজারো ফ্রি সাউন্ড এফেক্ট পাবেন। শুধু চার্জ করুন, শুনুন আর ডাউনলোড করুন। নাম্বার 2-এ আছে জাবস্প্লট। এখানে 1,00,000+ ফ্রি সাউন্ড এফেক্ট আছে। ফ্রি অ্যাকাউন্ট খুললেই সহজে ডাউনলোড করতে পারবেন। তারপরে নাম্বার 3-এ রয়েছে পিক্সেবাই সাউন্ড এফেক্টস। পিক্সেবাই শুধু ফ্রি ইমেজ নয়, ফ্রি সাউন্ড এফেক্টের জন্য চমৎকার। নাম্বার 4-এ রয়েছে মিক্সকিট সাউন্ড এফেক্টস। মিক্সকিট থেকে আপনি সম্পূর্ণ ফ্রি লাইসেন্স সাউন্ড এফেক্ট পেতে পারেন। এই ওয়েবসাইটগুলো থেকে আপনার পছন্দের সাউন্ড এফেক্ট খুঁজে নিন এবং কন্টেন্ট ক্রিয়েশন আরও আকর্ষণীয় করুন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।